নমস্কার বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন নতুন কথা চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে বন্ধুরা আজকে আমার আলোচনার বিষয় হলো কন্যা সন্তানদের জন্য এস বা দন্তের দিয়ে সুন্দর সুন্দর অর্থ নাম তবে বন্ধুরা এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন তো চলুন বন্ধুরা শুরু করা যাক আজকে আলোচনার বিষয়টি বন্ধুরা এস বা দ্বন্দ্দেশ্য দিয়ে কন্যা সন্তানদের জন্য সুন্দর সুন্দর অর্থ নাম এখানে আমি কুড়িটা রাখলাম এই কুড়িটা নামের মধ্যে থেকে এক নম্বর নাম হল সুহাসিনী সুহাসিনী নামের অর্থ হলো সুন্দর হাসি দুই সুবিনীতা সুবিনীতা নামের অর্থ হলো শিক্ষিতা তিন সুদক্ষিণা সুদক্ষিণা নামের অর্থ হলো অতি উদার চার সাথী সাথী নামের অর্থ হলো বন্ধু পাঁচ সুনয়না সুনয়না নামের অর্থ হলো সুন্দর চোখ ছয় স্নিগ্ধা স্নিগ্ধা নামের অর্থ হলো শান্ত সাত সুরূপা সুরূপা নামের অর্থ হলো সুন্দরী আট সুরভি সুরভি নামের অর্থ হলো স্বর্গের কান্ধেনু নয় সুব্রতা সুব্রতা নামের অর্থ হল ব্রত পালনকারী দশ সুজলা সুজলা নামের অর্থ হলো জলপূর্ণ এগারো সুধা সুধা নামের অর্থ হলো অমৃত বারো সারিকা সারিকা নামের অর্থ হলো অনেক পাখি তেরো সোনিয়া সোনিয়া নামের অর্থ হলো স্বর্ণময় চোদ্দ সাগুতা সাগুতা নামের অর্থ হল শুভগমন পনেরো স্বপ্না স্বপ্না নামের অর্থ হলো যে স্বপ্ন দেখে ষোলো সাতি সাতি নামের অর্থ হলো নক্ষত্র সতেরো সিন্ধল সিন্ধল হলো প্রাচীন যুগের একজন রানীর নাম আঠেরো সহিনী সোহিনী নামের অর্থ হল রাগিনী উনিশ সংযুক্তা সংযুক্তা নামের অর্থ হল মিলিতা এবং কুড়ি সুশীলা সুশীলা নামের অর্থ হল সুন্দরী তো বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটা ছোট্ট লাইক করুন আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি শেষে তাদের কাছে আরও একবার রিকোয়েস্ট করছি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন তো চলুন বন্ধুরা আজকের মতো এইটুকু আবার ফিরে আসছি এরকম একটা সুন্দর আলোচনার বিষয় নিয়ে ধন্যবাদ